মিষ্টি টিপসে চলে এসেছি তোমাদের কাছে আবার একটা হল ভিডিও নিয়ে। তো তোমরা তো জানোই আমি প্লাম গুডনেস আর এম ক্যাফেন থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো এম ক্যাফেনের প্রোডাক্টগুলো আমার আগেই চলে এসেছে, সেই প্রোডাক্টগুলোকে নিয়েও আমি একটা হল ভিডিও রিভিউ প্লাস একটা স্কিন কেয়ার রুটিন তোমাদের কাছে শেয়ার করেছি। সেই ভিডিওটা আমার চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা প্লিজ চেক করে নিও। একটা দারুণ স্কিন কেয়ার রুটিন, একটা ওয়ান ব্র্যান্ড স্কিন কেয়ার, যেটা ভীষণ ভালো একটা এফেক্টিভ স্কিন কেয়ার রুটিন তোমরা পেতে পারো। তো তার জন্য তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে। আবার একটা হল ভিডিও তোমাদের কাছে শেয়ার করব, যেটা হচ্ছে প্লাম গুডনেস। আজকেই তোমাদের কাছে ওপেন করে দেখাবো যে আমি কী কী পেয়েছি, কী কী অর্ডার করেছি আর কি গিফট পেয়েছি। তো প্লাম গুডনেস থেকে আমি কী কী গুড থিং পেয়েছি সেটা তোমাদের কাছে শেয়ার করি। এই হচ্ছে আমার প্লাম গুডনেস থেকে রিসিভ করা পার্সেলটা, যেটা তোমাদের কাছে আজকে ওপেন করবো কী কী প্রোডাক্ট আমি পেয়েছি, আর সেটারও আনবক্সিং করে সেই প্রোডাক্টগুলোর একটা রিভিউ তোমাদের কাছে শেয়ার করব। তাহলে চলো। নেক্সট যে প্রোডাক্টটা অর্ডার করেছি সেটা হচ্ছে এই দুটো প্রোডাক্ট অর্ডার করেছিলাম। আর এখানে একটা আমার গিফট পেয়েছি, গিফট হিসাবে যেটা পেয়েছি সেটা হচ্ছে এই ছোট্ট একটা বডি অয়েল। কোয়ান্টিটি হচ্ছে 20 ml, একদম ছোটুসা একটা বডি অয়েল আমি গিফট হিসেবে পেয়েছি এই দুটো প্রোডাক্ট অর্ডার করে। আর প্রচুর ডিসকাউন্ট পেয়েছি। তো ডিসকাউন্ট কোডগুলো একদম স্ক্রিনের মধ্যে আমি মেনশন করে দেবো যে কী কী ডিসকাউন্ট কোড ইউজ করলে তোমরা ডিসকাউন্ট পেতে পারো, আর কী কী প্রোডাক্ট অর্ডার করলে, কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে তোমরা কী কী গিফট পাবে সেটাও তোমাদের আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, নয়তো স্ক্রিনের মধ্যে ইনপুট করে দেবো যে কী কী ডিসকাউন্ট বা অফার এখন চলছে। আনবক্সিং তো করে দিলাম, তো এবার চলো এক এক করে প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী অর্ডার করেছি। যে প্রোডাক্টটা আমি অর্ডার করেছি সেটা হচ্ছে এটা প্লামের অনিয়ন অ্যান্ড ভিঙ্গরাজ হেয়ার গ্রোথ অয়েল। এটা আমি অর্ডার করেছিলাম। আচ্ছা, এর মধ্যে লেখা আছে প্রমোটস গ্রোথ অ্যান্ড স্ট্রেংথেন হেয়ার ফাইবার উইথ কারি লিভস অ্যান্ড আমলা অয়েলস। এখানে লেখা আছে যে সালফেট প্যারাবিন ফ্রি, মানে এর মধ্যে কোনো সালফেট প্যারাবিন কোনো হার্মফুল কেমিক্যাল এর মধ্যে নেই। প্লামের সমস্ত প্রোডাক্টই 100% ভেগান। প্রাইসটাও লেখা আছে, এটা 100 ml এর জন্য প্রাইস হচ্ছে 325 টাকা। অনেক অফার আছে, তোমরা অফার অ্যাপ্লাই করলে এর থেকে প্রচুর ডিসকাউন্ট পাবে। এটা হচ্ছে অয়েলটা। আমি কেন এটা অর্ডার করেছি, আমার হেয়ার গ্রোথটা দেখছি কিছুদিন ধরে একটু কম হচ্ছে, মার জন্য আমি অনিয়ন অ্যান্ড ভিঙ্গরাজ অয়েলটা ইউজ করব এবং ইউজ করে কি রেজাল্ট পাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। একদিনে তো রেজাল্টটা বলা যায় না, তাই আমাকে এটা 2 উইকস কিংবা 1 মান্থ আমাকে ইউজ করতে হবে, তারপর আমি রেজাল্টটা দেখতে পাবো যে আমার হেয়ারের মধ্যে কী কী রেজাল্ট এটা দিচ্ছে। এখানেও সেম জিনিস লেখা আছে যেগুলো বক্সের মধ্যে লেখা আছে। তো প্যাকেজিংটা তো ভীষণ ভালো, প্রত্যেক কটারই প্যাকেজিং ভালো, মানে যেন কোনো ড্যামেজ না হয় তার জন্য প্রত্যেকটা প্রোডাক্টে ভালোভাবে কভার করা আছে। তো দেখো অয়েলটা, এটা একটু ইয়েলোইশ টাইপের কালারটা, অনেকটা ক্যাস্টর অয়েলের মতন, একদম ট্রান্সপারেন্ট না অয়েলটা। খুবই হালকা, লাইট ওয়েট, মানে ভীষণই লাইট ওয়েট,
খুবই হালকা, স্মেলটা মানে খুবই ভালো, খুবই সুদিং স্মেল, মানে ভীষণ উগ্র গন্ধ না যে মাথার মধ্যে নিলে ভীষণ উগ্র লাগবে গন্ধ আর ভীষণ ভারী ভারী লাগে। যাদের তেল মাখলে মাথার মধ্যে মাথাটা ভীষণ ভারী লাগে তাদের জন্য একদম ভালো। এটা খুবই লাইট ওয়েট, মাথার মধ্যে কোনো ভারী টাইপের কিছু লাগবে না। স্মেলটা খুবই ভালো, খুবই সুদিং স্মেল, ভীষণ ভালো। একটা অনিয়ন, মেথি এসবের একটা স্মেল আসছে, তার সাথে একটা এই কোম টাইপের একটা ক্যাপ দিয়েছে। এটার ইউজটা তোমাদের বলে দিই। এইভাবে যদি মুখটা খুলে এই ধরনের ক্যাপটা দিয়ে তোমরা যদি এভাবে লাগিয়ে দাও তাহলে এটা দিয়ে হেয়ারের মধ্যে এভাবে ইউজ করা যেতে পারে, মানে একদম স্ক্যাল্পে ইউজ হয়ে যাবে। তো স্ক্যাল্পের গোড়ায় এভাবে অয়েলটা চলে যাবে, তার জন্য এই ক্যাপটা দেওয়া, যেটা ভীষণ ভালো। এটার ভীষণ ইউজ আছে। ওভারঅল প্যাকেজিং প্লাস কোয়ান্টিটি প্রাইস দিক থেকে এটা ওভারঅল ভালো। তো দেখা যাক, এটা আমি 1 মান্থ ইউজ করার পর আমি একটা শর্টস বানিয়ে তোমাদের রেজাল্টটা দিয়ে দেবো যে আমার হেয়ারের মধ্যে এটা কীভাবে রেজাল্ট দিচ্ছে। নেক্সট যে প্রোডাক্টটা আমি অর্ডার করেছি সেটা হচ্ছে এই অ্যালোভেরা জেলটা। প্লামের এই অ্যালোভেরা জেলটার আমি অনেক রিভিউ দেখেছি, প্রচুর প্রশংসা পেয়েছি যে অ্যালোভেরা জেলটা ভীষণ ভালো আর ভীষণ ন্যাচারাল পিওর অ্যালোভেরা জেলের মতো। কোয়ান্টিটি হচ্ছে 250 গ্রাম, 250 গ্রাম এটার কোয়ান্টিটি। তো তার জন্য প্রাইসটা হচ্ছে 395। ভীষণ ভালো একটা প্রাইস। এরকম অ্যালোভেরা জেল কিনতে গেলে অনেক ব্র্যান্ড আছে, প্রচুর দাম, তার তুলনায় এটা অ্যাজ আ ন্যাচারাল জিনিস ভীষণ ভালো একটা প্রাইস আর ভালো একটা কোয়ান্টিটি। যেহেতু এটা একটা ডাব্বার মতন এসছে, তো এটা অ্যাপ্লাই করাটাও ভীষণ ভালো। তো এই হচ্ছে ভীষণ একটু যেমন অ্যালোভেরা জেল হয় সেই একদম পুরো অ্যালোভেরা জেলের মতন টেক্সচারটা দেখাচ্ছি তোমাদের। কুইক অ্যাবজর্বিং একটা ফর্মুলা, ভীষণ লাইট ওয়েট আর ভীষণ হালকা আছে। সেটা হচ্ছে অ্যালো জাস্ট জেল, মানে জাস্ট অ্যালোভেরা জেল এর মধ্যে আছে। নো আর্টিফিশিয়াল কালার, এর মধ্যে দেখতেই পাচ্ছ একদম হোয়াইট কালারের। অ্যালোভেরা জেলের যেমন কালার হয় সেরকমই কালার, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার অ্যাড করা নেই, কোনো ফ্রেগরেন্স নেই। মানে সত্যি কথা বলতে এর মধ্যে কোনো ফ্রেগরেন্স নেই। যেমন অ্যালোভেরা জেলটার যেমন ফ্রেগরেন্স, হালকা একটা সুদিং ফ্রেগরেন্স, সেটাই সেই রকম গন্ধ এর মধ্যে আছে। অ্যালোভেরাতে লেখা আছে অল স্কিন টাইপ, মানে এটা সমস্ত স্কিনের জন্য, আর অল হেয়ার টাইপ, মানে সব রকম হেয়ারের জন্য, সব রকম স্কিনের জন্যই কিন্তু এটা ব্যবহার করা যেতে পারে। ইনগ্রিডিয়েন্টস আর অফ ন্যাচারাল অরিজিন, মানে এর মধ্যে যতগুলো ইনগ্রিডিয়েন্টস আছে সমস্ত কিছুই হচ্ছে ন্যাচারাল। এর মধ্যে যেগুলো আছে প্রত্যেকটা এর মধ্যে ন্যাচারাল দেওয়ার চেষ্টা করেছে। তো স্কিনে হেয়ারে দুটোতেই অ্যাপ্লাই করতে পারো। স্কিনের মধ্যে অ্যাজ আ লাইট ময়শ্চারাইজার তোমরা অ্যাপ্লাই করতে পারো। হেয়ার মাস্ক তোমরা অ্যাপ্লাই করলে তার মধ্যে অ্যালোভেরা জেল দিয়ে অ্যাপ্লাই করা যায়। অ্যালোভেরার ভীষণ গুণ আছে, প্রত্যেকটা জিনিসেই অ্যালোভেরা ভালোভাবে অ্যাপ্লাই করা যায় আর কোনো সাইড এফেক্টও হয় না। তো ওভারঅল অয়েলটা আর এই জেলটা আমার খুব পছন্দ হয়েছে। প্যাকেজিং ভীষণ। গিফট হিসেবে পেয়েছি এই দুটো প্রোডাক্ট অর্ডার করে, সেটা হচ্ছে এই ছোট্ট একটা বডি অয়েল আমি পেয়েছি। এটা হচ্ছে প্লাম বডি লভিনের থেকে, মানে বডি লভিনের একটা রেঞ্জ আছে, শাওয়ার জেল, বডি অয়েল, বডি মিস্ট, সমস্ত কিছু একটা রেঞ্জ আছে, বডি লভিনের রেঞ্জ আছে। তার থেকে এটা বডি লভিনের একটা বডি অয়েল। তো প্লামকে আমি থ্যাঙ্কস জানাতে চাই যে এই বডি লভিন রেঞ্জ থেকে বডি অয়েলটাকে আমাকে ট্রাই করার জন্য। এটা ফ্লেভারটা হচ্ছে ভ্যানিলা ভাইবস। তো দেখো, বডি অয়েলটা তো ভীষণই ভালো, খুবই কুইক অ্যাবজর্ব হয়ে যাচ্ছে স্কিনের মধ্যে, আর খুব একটা যে চকচক করছে তাও না। আর স্মেলটা তো অসাধারণ, মানে স্মেলটার কথা তো বলাই যাবে না, গন্ধটা ভীষণ ভালো, ভীষণ ভালো। দুটো প্রোডাক্টই ইউজ করে আমি দেখবো তোমাদের কী রেজাল্ট পেলাম, সেটার আপডেট দেবো। তো তার জন্য আমার ভিডিওগুলো তোমরা দেখতে থাকো, আমাকে ফলো করো আর অনেক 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 সাপোর্ট করো, আমি যেন এভাবেই তোমাদেরকে সমস্ত টিপস দিতে পারি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে আরও এই ধরনের অনেক ভিডিও তোমরা দেখতে পারো, অনেক হেল্প পাও,
অনেক হেল্প তোমরা পেতে পারো, অনেক টিপস তোমরা পেতে পারো। এই ধরনের সমস্ত ভিডিও দেখার জন্য আমার পাশে থেকেও, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটাকে হিট করে রেখো। এই ধরনের সমস্ত কিছু ভিডিও বা টিপসের দ্বারা আমি চেষ্টা করব তোমাদেরকে পুরোপুরিভাবে হেল্প করার, টিপসগুলোকে শেয়ার করার, যাতে তোমরাও একটা সুন্দর সতেজ স্কিন পাও। তোমাদের হেয়ার, স্কিন প্রত্যেকটা জিনিসই যেন তোমাদের খুব ভালো থাকে, সতেজ থাকে, সুস্থ থাকে। তার জন্য আমি চেষ্টা করব তোমাদেরকে পুরোপুরিভাবে টিপসগুলোকে দেওয়ার, হেল্প করার মতন আমার এই ছোট্ট আনবক্সিং ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকে হিট করতে ভুলো না। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে কোনো প্রোডাক্ট নিয়ে, কোনো মেকআপ টিউটোরিয়াল নিয়ে, তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস, ফ্যামিলিদের সাথে শেয়ার মতন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। আজকের মতন টাটা।